আপনার বাগানে পানি দেওয়ার জন্য ভালো মানের একটি নজল, এই নজলটির মাধ্যমে আপনারা আপনাদের মোটরসাইকেল ওয়াশ করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের বাগানে পানি দিতে পারবেন, সকল কাজই করতে পারবেন শুধুমাত্র এই নজলটির মাধ্যমে। বাগানে পানি দেওয়া, গাছে পানি দেওয়া, বাইক ওয়াশ সহকারে যে কোনো যানবাহন আপনারা চাইলে এই নজলটির মাধ্যমে খুব সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো একটি ওয়াটার স্প্রে নজেল, যে নজেলটি সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা। আমাদের কাছে এই নজেল অনেক পরিমাণে স্টক আছে। তো এই নজেলটার বিশেষত্ব হচ্ছে এটি দিয়ে আপনারা যে কোনো যানবাহন আপনারা ওয়াশ করতে পারবেন। আপনাদের নিজেই বাড়িতে বসে বিভিন্ন যানবাহন আপনারা ওয়াশ করতে পারবেন। প্লাস হচ্ছে যাদের ছাদ বাগান আছে বা বাগান আছে, যারা বাগানে পানি দিতে চান তারা চাইলে এটির মাধ্যমে বাগানে পানি দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই নজেলটি অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির একটি নজেল, এবং আসলে বাজারে আপনারা বিভিন্ন অনলাইন শপেও বিভিন্ন ধরনের এই ধরনের নজেল পেয়ে থাকবেন, কিন্তু সেই নজেলগুলো সত্যিকার অর্থে আসলে একেবারে হালকা এবং অরিজিনাল তামার নয়। তো এই নজেলটি 100% তামার। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে নজেলগুলো দেখাই, নজেলটা লম্বাটা আপনারা পাবেন হচ্ছে এটা টোটাল আমার হাতের এক আঙ্গুলের থেকেও অনেক লম্বা, মানে আপনারা এইটুকু পরিমাণ লম্বা পাবেন। লম্বাটা যদি আমি এইভাবে দেখাই তাহলে এই পরিমাণ লম্বা পাবেন। এবং এই নজেলটা দিয়ে আপনারা মানে যে কোনো যানবাহন এবং বাগানে পানি দেওয়া সহ সকল কাজগুলোই করতে পারবেন। তো দেখুন, এই নজেলটা আসলে হচ্ছে কোয়ালিটিটার কথা যদি আমি বলি, এটা আসলেই অত্যন্ত সুন্দর কোয়ালিটির একটি প্রোডাক্ট। তো আমি মূলত চায়না থেকে নজেলগুলো নিয়ে আসছি, কারণ এর আগে আমি 2টি নজেল নিয়ে আসছিলাম এবং আমার খুব পছন্দ হয়েছে। তো ভাবলাম আমার পরিচিত কোনো বাইকার ভাই বা যাদের বাগান আছে তারা কেউ চাইলে তাদের বাগানে পানি দেওয়ার জন্য নিতে পারে আমার কাছ থেকে, অথবা কেউ চাইলে তাদের মোটরসাইকেল, প্রাইভেট কার এগুলো ওয়াশ করতে পারে। তো এই নজেলটার ওয়াশের সিস্টেমটা হচ্ছে, আমি প্রথম থেকে আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। ভিতরটা আমি পরে বলবো, আগে আমি বাইরের বিষয়টা একটু বুঝিয়ে বলতেছি। সেটি হচ্ছে, দেখুন এই নজেলটার যদি আমি এভাবে একটু দেখাই আপনাদেরকে, দেখেন নজেলটার এইখানটাতে আপনার হচ্ছে একটি এই যে মুখটি আছে, দেখেন এই যে মুখটি, এই মুখটি হচ্ছে মানে রাউন্ড ফিগারের মুখ। তো আপনারা যখন এটা টাইট করবেন, এটা টাইট করলে অটোমেটিক্যালি পানির ফোর্সটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং আপনারা যখন এটা লুজ করবেন, এটা লুজ করতে গেলে যত আপনারা লুজ করবেন তত পানির ফ্লোটা চিকন হয়ে বের হবে, আর এবং যত টাইট করবেন তত গোল হয়ে বের হবে। তো আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে সরাসরি এটা কিভাবে আপনারা পাইপের সাথে সেটিং করবেন সেটিও দেখিয়ে দিব, প্লাস দেখিয়ে দিব কিভাবে এইটার পানিটা বের হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওর পরের অংশে। তো দেখুন, আপনাদের বাসায় যাদের মূলত হচ্ছে যাদের বাসার পানির ট্যাঙ্কির লাইন দোতলায় বা তিনতলায় পানির ট্যাঙ্কি রয়েছে, তাদের ঘরে স্বাভাবিকভাবেই দেখবেন পানির ট্যাপের ভিতরে যে পানির ফ্লোটা, পানির স্পিডটা সেটা অনেক বেশি। তো যাদের পানির স্পিডটা মোটামুটি ভালো, তারাই এই যে কোনো একটি লতা পাইপ কিনবেন। এই সাইজের এইটার পরিমাণ, এটা যখন আপনারা কিনবেন, কেনার পরে এইটার পরিমাণ একটি পাইপ কিনবেন। পাইপ কিনে পাইপটাকে এটার ভিতরে আপনারা ঢুকিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে এখানে 2টা আপনারা রিং ক্লিপ দিয়ে লাগিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে আসলে, আপনারা যদি কেউ এই যে নজেলটি ক্রয় করেন তাহলে আসলে আমি আপনাদেরকে সেই 2টি রিং ক্লিপও আমি দিয়ে দিব সাথে, সমস্যা নাই। আর যে কোনো মানে আপনি যদি সরাসরি মোটর থেকে লাইন দিতে চান সেটাও পারবেন। তো মোটর থেকে লাইন দিতে হলে আপনাকে এক গোড়া মোটর থেকেও আপনি লাইন দিতে পারেন, হাফ গোড়া মোটর থেকেও সরাসরি আপনি লাইন দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি হাফ গোড়া বা এক গোড়া যেই মোটর থেকে ডিরেক্ট লাইন দেন, সেক্ষেত্রে এটি যখন আপনার টাইট করে দিবেন তখন কিন্তু এখান দিয়ে আর পানি বের হবে না। তখন কিন্তু হয় এই জায়গা থেকে রিং ক্লিপ আপনার ছুটে যেতে পারে যদি আপনার এটা লুজ থাকে, অথবা আপনি যে পাইপ ব্যবহার করবেন সেই পাইপটি স্পিডের চোটে ফেটে যেতে পারে। তাই এটাকে কখনোই, যারা ডাইরেক্ট মোটর থেকে লাইন দিবেন তারা এটাকে কখনোই টাইট দিবেন না, এটাকে একটু লুজ রাখবেন। তা না হলে কিন্তু পাইপের উপরে পানির প্রেশারটা পড়বে মোটরের। আর যারা সরাসরি ট্যাঙ্ক থেকে লাইন দিবেন তারা চাইলে বন্ধ এবং লুজ এবং চ্যাপ্টা বিভিন্ন আকারে করতে পারেন।
তো আসলে আমরা এই ভিডিওতে দামটা বলতেছি না, দামটার জন্য অনুগ্রহ করে এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লেখাগুলোকে একটু ফলো করবেন। সেখানে আমরা এই প্রোডাক্টটার দাম দিয়ে দিব এবং এই প্রোডাক্টটা কিন্তু মোটামুটি ভালোই ওয়েটের। তো দর্শক, এই প্রোডাক্টের এবার ভিতরের অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই, ভিতরের অংশটার ভিতরে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মূল নজেলের বডিটি। এই জায়গাটিতে দেখুন একটি আলাদা রাবার সিল দেওয়া আছে। তো রাবার সিলটা যদি আপনারা একটু ভালো করে খেয়াল করেন, এই হচ্ছে এটা রাবার সিলটা দেওয়া আছে এবং দেখেন ভিতরের সাইডটা কিন্তু অনেক মোটা, ভিতরের সাইডটা কিন্তু অনেক মোটা। এবং এখানে যে রাবারের সিলটা দেওয়া আছে, সিলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি আপনারা এখানে পাইপ দেন, পাইপের পরে এখানে যখন ক্লিপটা দিবেন, যাতে এখান দিয়ে কোনো পানি রিটার্ন লিক না করতে পারে, সেজন্যই মূলত এই এই রাবার ইয়েটি দেওয়া থাকে। এবং এর যদি আপনারা সামনের অংশটা একটু ফলো করেন, এইখানে আছে এর একটি প্যাচ, যেই প্যাচটি এটার মাঝখানে প্যাচের কাজ করে। তারপরে দেখেন এখানে ডাবল হচ্ছে সিল দেওয়া। তো কোনোভাবেই যাতে পানি কোনো দিক দিয়ে, কারণ আপনি যখন এটার ভিতরে দিয়ে এটা আটকাবেন, তখন পানিটা যাতে এই বডির ভিতর দিয়ে বের না হয়ে আসতে পারে, সেজন্য হচ্ছে এই সিলটি। এবং এই সিলটির কাজ হচ্ছে সামনের অংশ দিয়ে যাতে পানিটা লিক না করে, ঠিক আছে। আর এটার মাঝখানে দেখেন এই অংশতে কিছুই নেই তেমন, এটা জাস্ট পানিটাকে গোল করে বের করার জন্যই এই জিনিসটা কোম্পানি করে দিয়েছে। তো আমরা এবার একটু টাইট দিয়ে দিচ্ছি। এখন চলুন আমরা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই পানির ইয়েটির সরাসরি আপনারা লাইন দিবেন প্লাস কাজ করে, সম্পূর্ণ জিনিসটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদিও আমি আপনাদেরকে দেখাবো সরাসরি মোটর থেকে লাইন দিয়ে দেখাবো। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি নজেলটি পাইপের সাথে সেটিং করেছি। এই হচ্ছে আমার পাইপটি। তো আমি এটি পাইপের সাথে সেটিং করেছি। দেখুন আমি এখানে দুইটা রিং ক্লিপ বসিয়েছি এবং জাস্ট পাইপের সাথে সেটিং করেছি। তো এখন আমি যদি এই নজেলটাকে একটু চালিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে কেমনভাবে বাইক ওয়াশ বা আপনারা বাগানে পানিটা দিবেন। তো জাস্ট আপনারা যদি সরাসরি মোটরের লাইনটা ব্যবহার করেন তাহলে এটাকে টাইট করবেন না, কারণ তাহলে আপনাদের পাইপ ফেটে যেতে পারে। কিন্তু আমাদের এই নজেলটার কিছুই হবে না। আর এই নজেলটা এত কোয়ালিটি সম্পন্ন, যদি আপনি যত্ন করে রাখতে পারেন আপনার 5-10 বছরও কিছু হবে না, এটি একেবারে অক্ষয়। দর্শক, আমরা এখন আমাদের মোটরের সাথে লাইনটি দিয়ে দিয়েছি। এই দেখুন আমাদের পানি আসা শুরু করেছে, দেখতে পাচ্ছেন আমাদের পানি আসা শুরু করছে। তো এখানে আসলে পানিটা এখন দেখেন কি হারে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কি হারে যাচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এটা অনেক দূর পর্যন্ত যাচ্ছে, একেবারে আমাদের ওই পর্যন্ত ভিজে যাচ্ছে। দেখুন এখন আমরা যদি এখান থেকে দেই, দেখুন একেবারে এখান থেকে পানিটা কিভাবে যাচ্ছে দেখুন। এখন আমরা যদি চাই জিনিসটাকে আমরা চ্যাপটা করব, তাহলে আমরা চ্যাপটাও করতে পারবো। দেখুন আমরা আস্তে আস্তে জিনিসটাকে টাইট করতেছি। দেখুন আমাদের এখন একেবারে গোল হয়ে যাচ্ছে, একেবারে গোল হয়ে বেরোচ্ছে পানিটা। এখন আমরা যদি চাই এটাকে আপনার হচ্ছে চ্যাপটা করে দিব, তাহলে জাস্ট এটাকে আমরা যদি এভাবে মোচড় দেই, তাহলে এটা একেবারে লম্বা হয়ে যাবে। দেখুন কত দূরে যাচ্ছে পানিটা, দেখতে পাচ্ছেন একেবারে গাছের আগায় উঠে যাচ্ছে। আমরা যদি এইভাবে দেই গাছের আগায়, দেখেন একেবারে গাছের আগায় চলে যাচ্ছে। আপনারা বাগানে পানি সহকারে সকল কাজই এটা দিয়ে করতে পারবেন। আমরা যদি এটাকে এখন একটু টাইট করে দেই, দেখেন এটা একেবারে মানে সার্কেল হয়ে যাচ্ছে, মানে রিং সার্কেল হয়ে যাচ্ছে। তো আমরা যদি এটাকে আরো টাইট করি তাহলে এটা আরো টাইট হয়ে যাবে। দেখুন আমরা আস্তে আস্তে লুজ করে দিচ্ছি, একেবারে ফোর্স মানে পানির ব্যাপক ফোর্স। আমরা যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণ ফোর্স এটার, ওই দেখেন, ঠিক আছে। এখন আমরা যদি আরেকটু চিকন করে দেই তাহলে দেখতে পারবেন কি পরিমাণ ফোর্স। এখন এটা কিন্তু অনেক দূরে যায়, বুঝতে পারছেন। এটা কিন্তু যত আপনি আপনার মোটর যত পাওয়ারফুল হবে তত এটা দূরে চলে যাবে, ঠিক আছে, তত এটা দূরে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কলা পাতার উপরে দিলাম, এই দেখতে থাকুন, এই দেখুন এই হচ্ছে সেই পাইপ। তো আপনারা চাইলে গোল করেও দিতে পারেন।